আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপিটি হলো কই মাছ ভর্তা। তো আপনারা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি এখানে কই মাছ নিয়েছি 4টা। এখন আমি মাছটা মাখিয়ে নেবার জন্য এখানে কিছুটা লবণ আর হলুদ দিব। লবণ হলুদ দিয়ে মাছটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন একে একে এর মধ্যে অ্যাড করব। প্রথমেই অ্যাড করব পেঁয়াজ, 1 কাপের একটু কম পেঁয়াজ কুচি। আপনারা স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতো পছন্দ মতো দিয়ে নেবেন। পেস্টটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন অ্যাড করব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এখন আমি এর মধ্যে দিব জিরা গুঁড়া, এবং হালকা একটু মরিচের গুঁড়া। তো আমার সবগুলো উপকরণ একসঙ্গে দেওয়া হয়ে গেছে। এখন সরিষার তেল, অ্যাড করার পরে এখন আমি সমস্ত মশলাগুলো সুন্দর করে মাখিয়ে নিব। তো মশলাগুলো দিয়ে আমি মাছটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এভাবে 5 থেকে 7 মিনিট রেখে দিব। তো ভিউয়ার্স 5-7 মিনিট পর দেখা হচ্ছে। তো ভিউয়ার্স এটা 5 মিনিট হবার পরে এখন আমরা এই যে লাউয়ের শাক, লাউয়ের পাতার উপর মাছটা দিব। এটা ভর্তার ক্ষেত্রে আপনারা ভাতের সঙ্গে দিয়েও ভর্তা করতে পারেন, আবার এমনি পানি গরম করে তার উপর ভাপ দিয়ে করতে পারেন। তো আমি এটা আপনাদেরকে দেখাবো পানি গরম করে ভাপ দিয়ে কীভাবে তৈরি করা হয়। তো এখন লাউয়ের পাতাগুলো সাজিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি লাউয়ের পাতাগুলো কিভাবে সাজিয়ে নিচ্ছি।
এখন আমি লাউয়ের পাতার উপর মাছ দিয়ে দিব। এবং সবটুকু মশলা আমি মাছের উপর সুন্দর করে দিয়ে দিচ্ছি। তোমার মাছ এবং মশলা দেওয়া হয়ে গেছে এবং এবার আমি উপর দিয়ে কিছু পাতা দিয়ে দিব। এবার আমি চারপাশ থেকে এটা গুছিয়ে সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। তো এটা আমি এই ব্যাগের মধ্যে ভালোভাবে দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা সুতা দিয়ে বেঁধে নিতে পারেন। এখন আমি এটাকে ভাপ দেওয়ার জন্য একটা সসপ্যানের মধ্যে একটা ঝাঁকি দিয়েছি। এবার আমি এটাকে এর মধ্যে সুন্দরভাবে বসিয়ে দিয়েছি এবং যে শাকটা আমরা লাউয়ের যে শাকটা ব্যবহার করছি এটার জন্য, এটা ভর্তা করার জন্য এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনাটা ঢেকে এটা আমি চুলায় বসিয়ে দিব। এখন এটা আমি 25 থেকে 30 মিনিট ভাপ দিয়ে নিব। তো ভিউয়ার্স, 25 মিনিট পরে আমার এটা ভালোভাবে ভাপ দেওয়া হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি এটা একটা প্লেটে উঠিয়ে নিব। এবার আমরা এখান থেকে উপর থেকে শাকটা সরিয়ে মাছগুলো বের করে নিব। আমরা একে একে মাছগুলো উঠিয়ে নিব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মাছটা আমি আলাদা করে নিয়েছি। এবার আমি ভর্তাটা মাখিয়ে নেব।
তো ভিউয়ার্স, আমার লায়ের শাকে কই মাছ ভর্তা পুরোপুরি রেডি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।